এটা পাচ্ছেন মাত্র 700 টাকায়, 1280 টাকায়, 200 টাকায়, সাথে একটা স্কুপ ফ্রি পাচ্ছেন, সাথে একটা বাটি ফ্রি পাচ্ছেন। বাটি পাচ্ছেন মাত্র 50 টাকায়, ক্যান মাত্র 230 টাকা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আসুন আমরা আজকে দেখাবো আপনাদের এই মাহে রমজান উপলক্ষে কি কি প্রোডাক্ট আমাদের স্টকে আছে এবং কি কি প্রোডাক্ট নাই, এই বিষয় নিয়ে আলোচনা হবে কিছু ডিসকাউন্টের বিষয় নিয়ে আলোচনা। তবে এই ভিডিওতে আমরা কি কি প্রোডাক্ট আছে সেগুলো দেখানোর আগে আমরা আমাদের ঠিকানাটা বলে নিই। আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর নতুন থানার পিছনে কাজী নজরুল ইসলাম রোড, বাইতুল হারাম মসজিদের পেছনে 1/2 ব্লক জি, লালমাটিয়ার, ঢাকা। অসংখ্য ডিজাইনের সানগ্লাস আছে, যেটা আপনার পোশাক প্রাণীকে দিলে অসম্ভব সুন্দর লাগবে, দেখতেও খুব ভালো লাগবে। এটা ডিসকাউন্ট থাকতেছে এবং যদি আপনি চান না আমার পোষা প্রাণীর জন্য একটা কাউকে গিফট করব বা গিফটের কোনো সামগ্রী আছে কিনা, তাদের জন্য একটা প্যাকেজ আছে আমাদের এখানে। 21 সেটের একটা টয়ের প্যাকেজ, একটা টানেল আছে, সাথে দেখেন অসংখ্য আইটেম আছে, অসংখ্য আইটেম। 21 পিসের সেট। এটা দাম থাকতেছে অফারের দাম, এটা অফার একটা দাম থাকতেছে, দামটা অফারের দাম রইল মাত্র 900 টাকা। 21 পিসের সেট মাত্র 900 টাকা পাচ্ছেন পপেট শপে। আজই যোগাযোগ করুন আমাদের পপেট শপে। 21 পিসের সেট চাইলে গিফট করতে পারবেন, বন্ধুকে চাইলে গিফট করতে পারবেন এবং নিজের পোষা প্রাণীর জন্য নিতে পারবেন। থাকতেছে আপনার পোষা প্রাণীর জন্য পারফিউম, ভায়োলিনের পারফিউম আছে, রোজালোর পারফিউম আছে। এই যে মাহে রমজান উপলক্ষে যে না আমার পোষা প্রাণীর সুন্দর একটা পারফিউম দরকার, এটা ইউজ করতে পারেন। ভায়োলিন কোম্পানির খুব ভালো প্রোডাক্ট। এটার অনেকগুলা ফ্লেভার আছে, অনেকগুলা আপনারা এসে দেখে নিলে সব থেকে ভালো। আমাদের সব থেকে যদি এসে দেখে নেন এটা সব থেকে ভালো হবে। এই রোজালোর পারফিউম আছে একটু বড়, যারা চান না আমার ডগের জন্য নিব তারা এটা নিতে পারেন। এটা কিন্তু ক্যাট এবং ডগ দুইটাই ব্যবহার করা যাবে। এটা অনেকে বলে যে না এটা খেলে কিছু হবে কিনা, না এটা মানে এটা যদি মুখেও যায় কোনো সমস্যা হবে না। এটা খুব ভালো কোয়ালিটি সম্পূর্ণ জিনিস রোজালো কোম্পানির। এবং যদি চান যে না আমার পোষা প্রাণী দূরে কোথাও ট্রাভেল করব, ট্রাভেলের জন্য কি নিলে ভালো হয় ভাই, আমি ঢাকার বাইরে নিয়ে যাব আমার পোষা প্রাণী, আমি কোন জিনিসটা নিলে আমার জন্য ভালো হবে, তাহলে আপনি ডাইপার নিতে পারেন। আমাদের কাছে যে বিভিন্ন সাইজের ডাইপার আছে আপনার পোষা প্রাণীটির জন্য। এই যে এটা ডাইপার পরে আপনি চাইলে মনে করেন 8-10 ঘন্টা ট্রাভেল করতে পারবেন পোষা প্রাণীটির সাথে নিয়ে, কারণ তাহলে আপনি টেনশন থাকবে না আমার পোষা প্রাণী কোথায় পি করবে, কোথায় পটি করবে। এর একটা দুইটা ডাইপার নিয়ে নিলেই খুবই ভালো হবে। এইগুলো আপনি পারচেস করতে পারেন। এবং মজাদার একটা জিনিস থাকতেছে আপনার পোষা প্রাণীর জন্য, এই যে সুন্দর একটা জিনিস। হ্যাঁ, আপনার পোষা প্রাণীকে শিখাবেন যে আমার যখন ক্ষুধা লাগবে খাবার দিতে হবে তখন এটা বেল দিতে হবে। এটার বলে ট্রেনিং বেল, কারণ আপনার পোষা প্রাণীকে ট্রেনিং দিবেন যে যখন ক্ষুধা লাগবে সে এভাবে বেল দিবে, আপনি খাবার দিবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে। এটা খুবই সুন্দর কোয়ালিটির জিনিস। এই যে এরকম ট্রেনিং বেল পাবেন মাত্র 350 টাকায় পপেট শপে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। আমরা ঢাকার বাইরেও ডেলিভারি দিয়ে থাকি 72 ঘন্টার ভিতরে, সর্বোচ্চ 72 ঘন্টা, আমরা চেষ্টা করি 48 ঘন্টার ভিতরে দেওয়ার জন্য। এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে বেস্ট একটা জিনিস পারচেজ করতে পারেন আপনার পোষা প্রাণীর জন্য ঈদ উপলক্ষে। এইটা হলো ভায়োলিনের ক্যাটনিপ বিস্কিট, বেস্ট একটা প্রোডাক্ট আপনার পোষা প্রাণীর জন্য, যে কাম অ্যান্ড কোয়াইট রাখার জন্য ক্যাটনিপ বিস্কিট। এর আগে আমরা ডুরুলসের বিস্কিট বিক্রি করছি, ভালো সাড়া পাইছি। এবং এখন নিয়ে আসলাম নতুন কিছু আইটেম, এটা হলো ভায়োলিনের ক্যাটনিপ বিস্কিট। এটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, আপনারা একবার ইউজ করে দেখতে পারেন। এটা ফ্লেভার দেওয়া আছে সবগুলো ফিশের ফ্লেভার, যে সুন্দর। এরপরে পাবেন আমাদের শপে এই যে ঘাস কিট, যারা হলো অনেকে বলে যে কৃমির ওষুধ, কৃমি হলে বিড়াল ঘাস খেতে যায়, বা আমার পোষা প্রাণীর ঘাস খাওয়া খুব পছন্দ, এরকম একটা আপনি ঘাস লাগাই নিতে পারেন বাসার কর্নারে। কেমনে লাগাবেন, কিভাবে লাগাবেন বিস্তারিত এখানে ডেসক্রিপশনে দেওয়া আছে। এটা পরে নিলে সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন এবং এটা কোয়ালিটি সম্পূর্ণ ভায়োলিনের কোম্পানির মাল। এবং আপনি চাইলে আপনার পোষা প্রাণীর দূরে কোথাও ট্রাভেল করলে ওই যে ডাইপার নিতে পারেন, সাথে একটা এরকম পেটমি জেল নিতে পারেন। এটা হলো মাল্টিভিটামিন জেল। এটা মাল্টিভিটামিন জেল, এটা খাওয়ালে কি হবে আপনার পোষা প্রাণীটা দুর্বল হবে না, দূরে কোথাও গেলে ট্রাভেল করলে ক্লান্ত হবে না। ক্লান্ত না রাখার জন্য আপনি একটা এরকম পেটমি জেল নিতে পারেন। এটা কুকুর এবং বিড়াল দুটাই
ইউজ করতে পারবেন। এবং এটার ডোজ হলো আপনি হলো এটার গায়ে ইন্ডিকেশন দেওয়া আছে। এবং আপনি নিতে পারেন আপনার পোষা প্রাণীর জন্য বিড়াল এবং কুকুরের জন্য সাবান। বায়োলিন কোম্পানির সাবান নিয়ে আসলাম আমরা। অনেকে বলেন যে ভাই শ্যাম্পু দিয়ে গোসল করাইতে পারি না, একটু সাবান টাবান হলে ভালো, খুব সুন্দর ফ্লেভার দেওয়া আছে এখানে, এইটা নিতে পারেন। এটা হলো 100 গ্রামের একটা সাবান, 2টা ফ্লেভার আছে। এবং ইউনিক আর একটা প্রোডাক্ট নিয়ে আসলাম যেটা আমাদের 2-3 ভিডিও আগে ছিল, ওটা স্টক আউট হওয়ার পরে আমরা নতুন আবার রিস্টক করলাম। এটা হলো যে পেট ওয়াটার কাপ। আপনি দূরে কোথাও ট্রাভেল করতে গেছেন, আপনার পোষা পানিটি কীভাবে নেবেন এবং নিলেন হয়তো একটা বোতলে করে কীভাবে দেবেন, সাথে আর একটা বাটি আপনার ক্যারি করতে হবে। তো এই জিনিসটা নিলে আপনারা ক্যারি করতে হবে না, জিনিসটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। দেখেন কি সুন্দর, প্যাকেজিংটাই খুব সুন্দর। এই যে এইটাতে আপনি হলো ওয়াটার রিজার্ভ করে রাখতে পারবেন। দূরে কোথাও গেলে এটাকে ওয়াটার রিজার্ভ করে রাখবেন, ট্রাভেল করার সময় সাথে রাখতে পারলেন। এই যে সাথে একটা গ্রিপ দেওয়া আছে, যখন প্রয়োজন পড়বে আপনি সুন্দর এই জিনিসটা আনলক করে দিবেন। আনলক করে ওয়াটারটা এখানে এসে অবজার্ভ করবে, আপনার পোষা প্রাণীটি এখান থেকে নিতে পারবে সুন্দরভাবে। এটা একটা কোয়ালিটি পণ্য জিনিস, যার লাগে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। দেখুন এটা কুকুরের জন্য বেস্ট একটা অপশন, কুকুরের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হলো এই যে পেট ওয়াটার কাপ। কালার আছে, অনেকগুলো কালার আছে, কালার আপনাদেরকে এই যে এই কালারগুলো আমাদের কাছে পাবেন, এই কালারগুলো পাবেন, অসংখ্য আইটেম আছে, যার যেটা লাগে অর্ডার দিতে পারবেন। এই যে খুব সুন্দর। এবং ক্যারি করার জন্য আরেকটা জিনিস দেখাচ্ছে, এটা কোম্পানি দেখেন, এই যে আপনারা যা পেট ক্যারি ব্যাগ ব্যবহার করেন এই সাইডে রাখতে পারবেন এবং নর্মাল ব্যাগের পাশেও রাখতে পারবেন। কেমনে কি ইউজ করবেন বিস্তারিত এখানে দেওয়া আছে। এটা একটা ইউনিক প্রোডাক্ট, আপনারা এটা পারচেস করতে পারেন। এটা দামটা বলে দেয়, এটা মাত্র 900 টাকা। এই প্রোডাক্টটা মাত্র 900 টাকা পাবেন, ইউনিক একটা প্রোডাক্ট। এই ঈদের ধামাকা একটা প্রোডাক্ট থাকতেছে আমাদের পেট শপে এটা। এবং আমাদের শপে আরও যে বিস্তারিত পাবেন, এগুলো আর ভিডিও বড় না করার জন্য আমি সংক্ষেপে বলে দিচ্ছি, যা যা লাগে দেখে নিতে পারবেন, অথবা পেজে নক দিলে সব থেকে ভালো হবে। ধরেন আমি এখান থেকে শুরু করি। এইটা হলো ফার্গোর, এটা হিমালয় কোম্পানির, যার পোষা প্রাণী হলো পশম পড়ে যায়, সারা গায়ে পশম পড়ে যায়। এটা মূলত এই সিজনেই বেশি হয়, যখন গরম থেকে শীতে আসে এবং শীত থেকে গরম আসে, তখন সব বিড়াল কুকুরে মোটামুটি পশম পড়ে। তো ওই সময় আপনি এই সাপ্লিমেন্টটা ইউজ করতে পারেন, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবং এটা হলো ডিজিটন প্লাস, যাদের হলো গ্যাসের সমস্যা থাকে বা খাবার দাবার অরুচি, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা ডক্টর প্রেসক্রিপশন করে সব মেডিসিনই, এই জন্য আমাদের পেট শপে রাখা। এইটা হলো ইমোনাল, তাদের ইমিউনিটি বুস্টার করার জন্য এটা ব্যবহার করা হয়। এইটা একটা মাল্টিভিটামিন, এটা ইউজ করতে পারেন। এবং যাদের কিডনির সমস্যা, লিকুইড ফুড, এটা হলো কিডনি ফর্মুলা ইউটি কিট। এটা ক্যাট এবং ডগ দুইটা ইউজ করতে পারবেন। সাথে আছে মাল্টিভিটামিন, সেই সিরোসিনা পরিচিত ক্যাট স্টার পাবেন আমাদের পেট শপে। এবং সাথে পাবেন কিছু ক্যালসিয়াম। অনেকে চান যে না আমাদের বিড়ালে ক্যালসিয়াম দরকার, যে আমরা ক্যালসিয়াম খাওয়াম, ওইগুলো হলো সিরাপ, ক্যালসিয়ামের সিরাপ। এবং পাবেন পেট মিলাইট পাউডার, এটা একটা সেলাইন। এটা বিড়াল কুকুর খুব পছন্দ করে খায়। এটা লিভার ফ্লেভার দেওয়া আছে, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এবং অনেক বিস্তারিত জিনিস আছে এখানে। এই যে হিমেক্স, যে কোনো ওন ম্যানেজমেন্টের জন্য হিমেক্স, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আর একটা আছে টোপিকো অয়েনমেন্ট, এই যে টোপিকো অয়েনমেন্ট আছে 𝐜𝐴𝐶, এটা খুব ভালো আছে। ফ্রন্টলাইনের স্পট অন, যেটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, থাইল্যান্ডের আছে। কিওফ, ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং অসংখ্য আই ড্রপ আছে, যেগুলো ডক্টর প্রেসক্রিপশন করে, এগুলো আমরা এখানে সেল করি। এই যে তারপরে পাচ্ছেন আমাদের এখানে, এই যে আমাদের এখানে পাচ্ছেন কিওফ আছে, এই যে মাল্টিভিটামিন আছে, নিউট্রিশন সাপ্লিমেন্ট, এই যে পেট মিজেল, অথবা এটা নিতে পারেন। এটা খুব ভালো কোয়ালিটি, বায়োলিন কোম্পানির। এটা 100 গ্রামের একটা সাইজ, আর পেট মিজেলটা হলো 30 গ্রামের প্যাক। এবং ইন্ডিয়ান স্পটন আছে, যারা লাগে এটা নিতে পারেন। এটা একদম অফার প্রাইসে দেওয়া হবে, এটা মাত্র 400 টাকা থাকতেছে। এটা 400 টাকা, এটা বিগত অফার প্রাইসে ছিল 500 করে, এটা মাত্র 400 টাকা থাকতেছে স্পটন ইন্ডিয়ান। এই যে এটা সিঙ্গেল পিস থাকে, এটা এক একটা বিড়ালের জন্য। এটা কম মানে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, এটা মাত্র 400 টাকা থাকতেছে। এবং থাকতেছে অ্যান্টি হেয়ার ফলের জেল বায়োলিনের, চায়না স্পটন সহ ইন্ডিয়ান অনেক স্পটন আছে। এই যে চায়না স্পটনগুলো, অনেকগুলো চায়না স্পটন আছে। সাথে আছে ওই যে অক্সা কেয়ার আছে, নেফ্রোডিয়াস আছে। এবং হলো যারা গোসল দিতে সমস্যা হয় তাদের জন্য ভায়োলিনের আছে হলো ওই যে ফ্রেশ কোট, মানে যারা গোসল দিতে সমস্যা হচ্ছে, বিড়াল পানি পছন্দ করছে না, তাদের জন্য এটা হলো। সাথে আছে এইটা হোক্কো, এটা খুব ভালো, দুইটাই ভালো কোয়ালিটির জিনিস। এবং অনেকে ইজি ব্রিথ নেয়, যাদের বিড়ালের শ্বাসকষ্ট সমস্যা, তারা এটা ব্যবহার করতে পারেন। আর অনেকের পরিচিত মাল্টিভিটামিন ট্যাবলেট, এই যে সেই
এবং আছে ক্রিস্কিন লোশন, আছে টপিকো স্প্রে, এটা হলো যে কোনো উন ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করতে পারেন। ক্যাটনিপ স্প্রে, অনেকে ক্যাটনিপ স্প্রে খুঁজেন আপনার পোষা প্রাণীর জন্য কাম অ্যান্ড কোয়াইট রাখার জন্য, স্প্রেটা আবার স্টকে আসছে। এবং সাথে আছে আপনার পোষা প্রাণীটি কান পরিষ্কার করার জন্য এই যে পেটমি কোম্পানির আছে এয়ার লোশন, এটা এয়ার মাইট কন্ট্রোল করে, এটা খুব ভালো, আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। এটা বিড়াল, কুকুর, খরগোশ, পাখি এবং হলো র্যাবিটও ইউজ করতে পারবেন, খুব ভালো প্রোডাক্ট। এবং পাচ্ছেন হলো আমাদের কাছে পেট বন্ড শ্যাম্পু, এই যে পেট বন্ড ইন্ডিয়ান শ্যাম্পু, এবার আছে প্যাটেক শ্যাম্পু, এগুলো ডগের জন্য খুব ভালো এবং ডগ এবং ক্যাট দুটোই ব্যবহার করতে পারবেন। এর সাথে আছে 𝐕𝐵𝐴 কোম্পানি कीटोकॉनज़ोल শ্যাম্পু, সাথে আছে এই যে যাদের টিকফিলি ম্যানেজমেন্টের জন্য শ্যাম্পু খোঁজেন তারা এটা নিতে পারেন, হিমালয় ইন্ডিয়ান, এটা হিমালয় কোম্পানি ইন্ডিয়ান। সাথে 𝐕𝐵𝐴 এয়ার ক্লিনার আছে, পেটআপ এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার ভিতরে আছে এই যে মাল্টিভিটামিন, এটা ক্যাট এবং ডগ দুইটাই খাইতে পারবো। এটা হলো যাদের পশম পড়ে যায়, এটা এই জিনিসটা খাওয়াতে পারেন। 𝐲𝐬𝐻 এটা খাওয়াতে পারেন, সাথে খাওয়াতে পারেন ফারলিপ, যাদের অ্যাপেটাইট বাড়ানোর জন্য, বিড়ালের রুচি মন্দ থাকলে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন, এটা খুব ভালো। এবং এগুলো সবগুলো ডোজ হলো এখানে দেওয়া থাকে, ইন্ডিকেশন দেওয়া থাকে যে ডগের জন্য কত ml, এই যে 10 ml টু 20 ml টুয়েস ডেলি, এবং পাপ্পির জন্য কতটুকু, ক্যাটের জন্য, কিটেনের জন্য কতটুকু, এখানে ডোজ দেওয়া থাকে। এগুলো আপনি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই যে নিয়ে খাওয়ালে সমস্যা হবে, হ্যাঁ, এগুলো আপনারা নিজেরা পারচেস করে খাওয়াতে পারেন আমাদের পেট শপ থেকে। এরপর আছে ক্যাটেস্টার 𝐸𝐴, এরপরে আছে 𝐸𝐴, এটা স্কিন অ্যান্ড কোট টোনিক, এটা হলো ক্যাট এবং ডগের জন্য, পশমের জন্য খুব ভালো একটা মেডিসিন, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। পাশাপাশি পাচ্ছেন আমাদের কাছে এই যে তাদের হোয়াইট কোট, এই যে হোয়াইট কোট শ্যাম্পু, বায়োলিনের হোয়াইট কোট শ্যাম্পু, যারা সাদা বিড়াল আপনারা চাচ্ছেন যে আমি এরকম ভালো একটা শ্যাম্পু চাচ্ছি, তাদের জন্য এটা বায়োলিন। সাথে আছে রোজালোর ক্যাট শ্যাম্পু, এই যে এই আর একটা শ্যাম্পু আছে, এটা রোজালো কোম্পানির, এটা হলো ল্যাভেন্ডার ফ্লেভার, এটা যদি এটা দিয়ে গোসল করেন আপনার বিড়াল 3-4 দিন অনায়াসে ল্যাভেন্ডার ফ্লেভারে পারফিউমের মতন একটা গন্ধ আসবে। এটা ব্যবহার করলে পারফিউম দিতে হবে না, অন্তত 2 থেকে 3 দিন অনায়াসে এই ফ্লেভারটা আপনারা পাবেন বাসায়। এই যে সাথে আছে রোজালোর আরও কিছু শ্যাম্পু, এগুলো ন্যাচারাল গোসল টোসল দেওয়ার জন্য। আর ফ্রেশ কোটের বড় স্প্রে আছে, যা এটা ডগ এবং ক্যাট দুইটাই ইউজ করা যায়, হিমালয় কোম্পানির। এটা হলো গোসলের পরিবর্তে যে এই জিনিসটা ব্যবহার করায়, এটারে যে ফ্রেশ কোট হিমালয়। এবং বাংলাদেশে একটা প্রোডাক্ট আছে, এটা খুব ভালো করছে এরা, 99% ক্লিন, মানে এটা আপনার পোষা প্রাণীর কোনো সমস্যা হলে, বাসায় বিভিন্ন ফাঙ্গাস টাঙ্গাসের সমস্যা থাকলে এই জিনিসটি ইউজ করতে পারেন, এটা খুব ভালো রেজাল্ট দেয়। এটা অনেকগুলো ভিডিও অনেক ভাইয়াপুরা করছে বিভিন্ন পেজ থেকে, এটা রিভিউ খুবই ভালো। এটা বাংলাদেশে এই প্রথম পেটের জন্য কিছু প্রোডাক্ট শুরু হয়েছে, হ্যাঁ, এটা খুব ভালো। এটা 2টা ফ্লেভার আমাদের কাছে আছে, এই যে 2টা ফ্লেভার আমাদের কাছে আছে, একটা অরেঞ্জ একটা লেমন, যার যেটা লাগে এসে নিতে পারবেন। আপনার বাসা যদি কোনো কারণে ফুল ইফেক্টেড হয়, বাসাটা কীভাবে ক্লিন রাখবেন, তো এইগুলো আপনি ইউজ করতে পারেন বাসাটা ক্লিন রাখার জন্য। এবং যারা ছোট শ্যাম্পু খুঁজেন তাদের জন্য আছে রোজালো কোম্পানির সেই প্রিমিয়াম শ্যাম্পুটা, মাত্র 150 টাকা 50 ml। এবং এই যে বাংলাদেশি কিছু প্রোডাক্ট আমাদের পেট শপে আছে, বেঙ্গল কোম্পানি আর কিছু প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। এটা হলো বেঙ্গল কোম্পানির অ্যান্টি ফাঙ্গাল, যাদের হলো ফাঙ্গাসের সমস্যা আছে বিড়াল কুকুরের, ওখানে ক্রিম লাগানোর জন্য এই ক্রিমটা বাংলাদেশি প্রোডাক্ট, এবং বাংলাদেশে এমআরপি দেওয়া আছে এখানে 450 টাকা। আসলে আমরা কিছু ডিসকাউন্ট দেবো, আপনারা আসতে পারেন আমাদের শপে। এবং পাচ্ছেন যারা হলো মেডিকেটেড শ্যাম্পু চাচ্ছেন, যে না বাংলাদেশি কিছু মেডিকেটেড শ্যাম্পু, এই যে বেঙ্গল তৈরি করছে আপনাদের জন্য মেডিকেটেড শ্যাম্পু, এটার প্রাইসটা সব এখানে ডিটেলস দেওয়া আছে, আসলে আমরা আপনাদের সম্মানের খাতিরে কিছু কম রাখবো। যারা টিক ফ্রি স্প্রে চাচ্ছেন, যেমন আগে ছিল ফ্রন্টলাইন থাইল্যান্ডের, এবং বাংলাদেশি এটা তৈরি করছে এই যে বেঙ্গল কোম্পানির, এরাই প্রথম তৈরি করছে, বাট রিভিউ খুবই ভালো, এটা রিভিউ খুবই ভালো, আপনারা চাইলে একটা ইউজ করে দেখতে পারেন। এবং কিছু আরও প্রোডাক্ট আছে, কিটেন শ্যাম্পু আছে, আছে লং হেয়ার শ্যাম্পু, এই যে এটা হলো 𝐾 স্প্রে। আপনি যদি চান যে আমার পোষা প্রাণী আমার সোফায় প্রস্রাব করে, এটা থেকে কিভাবে দূর করব, অনেকে এসে বলে যে মিরাজ ভাই আমার পোষা প্রাণীটা এখানে সেখানে স্প্রে করে, বিভিন্ন সোফা টোপা সব নষ্ট করে ফেলতেছে, তাদের জন্য এই প্রোডাক্টটা নাম্বার 1 প্রোডাক্ট বায়োলিন কোম্পানির। এইটা যদি স্প্রে করে দেন সোফায়, বিড়াল আর প্রস্রাব করবো না। এবং পাচ্ছেন আপনার পোষা প্রাণীর জন্য বিশেষ কিছু টয়, এই যে এই র্যাম্বো টয়গুলো আছে খুব সুন্দর, এবং আছে ছোট ছোট ঝুনঝুনি সহ বল আছে, ছোট ছোট ইঁদুর,
কালারফুল, অনেক কালার আছে, অসংখ্য কালার। এরকম মজাদার টয় নিতে চলে আসুন আমাদের পপেট শপে। এবং এই আর একটা মজার টয় আছে, এটা কাত হবে কিন্তু পড়ে যাবে না, সুন্দর টয়। আসবেন, দেখবেন, তারপরে নেবেন। এবং অনেকে এগুলো টয় আছে, এগুলো হলো টাইসের সাথে লাগাই রাখার জন্য, মানে হেলবে দুলবে কিন্তু পড়বে না। আছে কিছু এই যে মেটাল বল, ভিতরে একটা ছোট ইঁদুর দেওয়া আছে, মেটাল বল। বাংলাদেশে জার্সি আপনার বিড়ালকে পরালে খুবই সুন্দর লাগবে। এগুলা আমাদের নতুন করে আসছে যে প্রোডাক্টগুলো, যে অনেকগুলো সাইজের আছে, অনেক সাইজের আছে। মানে সাইজগুলো দেখালে মানে এই যে বিভিন্ন সাইজের আছে। এই যে এগুলো নিতে পারেন আপনার পোষা প্রাণীর জন্য, খুব সুন্দর লাগবে। এবং আমি ভিডিও বড় করতেছি না, আমি সংক্ষেপে বলে দিচ্ছি কী কী প্রোডাক্ট আছে। আপনি পেটের যাবতীয় যে অ্যাক্সেসরিজ তো পাবেনই আমাদের কাছে। পেট ফুড, ড্রুলস কোম্পানির ফুড আছে। আপনার ক্যানিবার, নাম্বার 1 কোম্পানি ক্যানিবার ক্যাট ফুড আছে, 3 কেজি আছে, 2.8 কেজি আছে। রিপ্লেক্সের কিছু আইটেম আছে, কিছু আইটেম নেই আছে। যে কিচেন ফ্লেভারের সবগুলো ফ্লেভার আপাতত 1.5 কেজির অ্যাভেলেবেল আছে, 8 কেজিরও অ্যাভেলেবেল আছে। এবং ড্রুলসের ট্রিট আসছে এবার, ড্রুলসের ট্রিট আগে ছিল না আমাদের কাছে, নতুন করে আসছে ড্রুলসের ট্রিটগুলো, চিকেন ফ্লেভার। এগুলো নিতে পারেন, খুব সুন্দর। এবং পাউচের ভিতরে আসেন, মিউর পাউচগুলো থাকতেছে অফার মাত্র 60 টাকা করে, মিউ পাউচ মাত্র 60 টাকা করে। এবং প্রোডাইটের পাউচ মাত্র 75 টাকা করে, প্রোডাইটের পাউচ মাত্র 75 টাকা করে। এবং এই যে রিফ্লেক্সের পাউচগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্মার্ট হার্টের অনেকগুলো ফ্লেভার অ্যাভেলেবেল আছে, নিকোর পাউচ আছে। এইগুলা প্রোডাইটের পাউচ থাকতেছে 75 টাকা করে। এগুলো যদি আপনারা বেশি নেন, 12 পিস নিলে কিছু টাকা কম রাখবো আপনাদের সম্মানের খাতিরে। এবং রয়্যাল ক্যানিন কিছু পাউচ আছে, রয়্যাল ক্যানিন বাদে, ক্যানিবা বাদে বাকি যে সমস্ত পাউচ আছে সবগুলো এই ভিডিওতে আমরা 80 টাকা করে দেবো পার পিস। সবগুলো যেমন স্মার্ট হার্ট পাচ্ছেন, নিকো পাচ্ছেন, হুইস্কাস পাচ্ছেন। এবং হুইস্কাস ইউএস এর যেটা, এটা হলো আপনার 85 গ্রামের যেটা, এটাও পাচ্ছেন মাত্র 80 টাকায়। আগে এগুলো 120 টাকা ছিল, আমরা অফার দিয়ে দিছি। এই রোজার উপলক্ষে এই পাউচের দামগুলো কমে যাচ্ছে, যার যা লাগে আপনারা এসে অর্ডার দিতে পারেন। এবং স্মার্ট হার্টেরগুলো 80 টাকা করে, নিকো 80 টাকা করে, ক্যানিবা একটু দাম বেশি, ক্যানিবা কেনাও বেশি। এটা আপনারা আসেন, দেখে নেন, এটা খুব ভালো হবে। ট্রিট, স্মার্ট হার্টের ট্রিট আছে এবং মিউ ট্রিট আছে, ভায়োলিনের ট্রিট আছে, ভায়োলিনের এই প্যাকেটগুলোও আছে। যার যেটা লাগবে এসে নিতে পারবেন। এবং আপনারা চাইলে আমাদের এই যে শপের বিভিন্ন প্রোডাক্ট আছে, এগুলো পারচেস করতে পারেন। ছোটোর ভিতরে আছে এগুলো স্মাইলার আছে, ড্রুলসের আছে। ড্রুলসে এবার কিন্তু ফ্রি দেয়নি, এখানে লেখা আছে 2টার সাথে একটা ফ্রি, কিন্তু আমরা ফ্রি পাইনি, তাই আমরা ফ্রি দিচ্ছি না। কিচেন ফ্লেভারে আছে, সবগুলো ফ্লেভার এখানে অ্যাভেলেবেল আছে। এই পাশে আছে বিউটি ক্যাট ফুডগুলো আছে, এবং আছে হলো অ্যাডাল্টের ক্যাট ফুড আছে, কিটেনের ক্যাট ফুড আছে। এবং ওখানে ছোটো সাইজের অনেকগুলো ক্যাট ফুড আছে। এখানে আছে আপনার, এখানে ক্যানিবার আছে, ড্রুলসের আছে, স্মার্ট হার্টে অল্প কিছু সংখ্যক আছে, 3 কেজি আছে, হুইস্কাসে 3 কেজি আছে, 1.2 কেজি আছে। র্যাবিট ফুড আছে আমাদের কাছে, র্যাবিট ফুড পাবেন আপনারা আমাদের পেট শপে। এবং ক্যান ফুড আছে, অনেকে ক্যান ফুড খুঁজছিলেন, মাঝে স্টক আউট হওয়ার কারণে আমরা দিতে পারি নাই, আবার নতুন স্টকে আসছে, আপনারা চাইলে এবার অর্ডার করতে পারেন অথবা এসে নিতে পারেন। ক্যান ফুডগুলো আছে অনেকগুলো। এবং লিটার বক্স আছে, লিটার বক্সগুলো আগের অফারই চলতেছে এখনও, আপনারা চাইলে পারচেস করতে পারেন। এই লিটার বক্স মাত্র 200 টাকা, এই লিটার বক্স মাত্র 200 টাকা। 200 টাকা কি পাচ্ছেন? একটা স্কুপ পাচ্ছেন, একটা বাটি পাচ্ছেন, একটা লিটার বক্স পাচ্ছেন স্মল সাইজ, এটা স্মল সাইজ, এটা মাত্র 200 টাকা। এবং 400 টাকা আছে, 600 টাকা আছে, 500 টাকা আছে, 3000 টাকা পর্যন্ত আমাদের কাছে লিটার বক্স আছে। এবং আপনারা ঈদের ট্রাভেল করার জন্য যদি ক্যারি বক্স খুঁজেন, এই যে মিডিয়াম সাইজ আছে, এল সাইজ আছে, এক্সেল আছে। এটা এক্সেল, এটা 3000 টাকা, যেটা মিডিয়াম ওটা হলো 2800 টাকা, আমরা এটা কমায় রাখতেছি, এটা হলো 2600 টাকা। 3000 টাকা, 2600 টাকা, আর ছোটটা 2200 টাকা। লিটার বক্স বলেন 3000 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে। স্ক্যাচার বোট আছে, অনেকগুলো আইটেমের প্রোডাক্ট আছে, আসবেন, দেখবেন, তারপরে পারচেস করেন। এবং লিটার আছে আপনার পোষা প্রাণীর জন্য বেস্ট, যেটা দরকার হলো লিটার, কিভাবে তারা পটি করবে। এখানে আপনি পাবেন আমাদের কাছে 5 লিটার পাবেন, 10 লিটার পাবেন, 25 লিটার পাবেন, 30 লিটার পাবেন। আপাতত 30 লিটার অ্যাভেলেবেল নাই, হয়তো বা আগামী সপ্তাহে অ্যাভেলেবেল হবে, আমাদের কথা চলতেছে, শিপমেন্ট নামলে আমরা পাবো। এবং 10 লিটার পাবেন, 5 লিটার পাবেন। 5 লিটারে 280 টাকা করে, 5 লিটার 280 লিটার 650 টাকা, ভালো কোম্পানিটা এখন আপাতত অ্যাভেলেবেল আছে। আর পাবেন হলো 25 লিটার পাচ্ছেন 1400 টাকা করে। এগুলো আসলে লিটারগুলো আপনারা শপে এসে পারচেস করলে খুবই ভালো, কারণ এগুলো ডেলিভারি কস্ট অনেক বেশি আসে।
আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান না থাকার কারণে আমরা থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে দেওয়ার কারণে ডেলিভারি কস্ট বেশি আছে। আপনারা এসে দেখে নিলে সব থেকে ভালো। এই ঘরটি পাবেন মাত্র 700 টাকায়। এই যে সুন্দর ঘর, আমাদের ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে, আমি খালি শুধু দামটা বলে দিচ্ছি। কালার আছে অসংখ্য, মাত্র 700 টাকা। এটা পারচেস করতে পারেন। ঈদ উপলক্ষে আপনার পোষা প্রাণীটির জন্য বেস্ট একটা চয়েস হবে, আপনার পোষা প্রাণীকে গিফট করার মতন। এবং আসেন আপনার পোষা প্রাণী ট্রাভেল করার জন্য সংক্ষেপে যেটা করতে পারেন, এরকম একটা ব্যাগ পারচেস করতে পারেন। এটা ট্রান্সপারেন্ট ব্যাগ এবং সানপ্রুফ, মানে সরাসরি রোদ ভিতরে পড়বে না, হালকা একটা কালো আবরণ থাকার কারণে। এটার দাম মাত্র 1280 টাকা। আমরা এই যে গত ভিডিওর অফার অনুযায়ী এই দাম দিচ্ছে মাত্র 1280 টাকা। যার যা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। কালার আছে অনেকগুলো। আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর নতুন থানার পিছনে কাজী নজরুল ইসলাম রোড, বাইতুল হারাম মসজিদের পিছনে 1/12 1/2 ব্লক জি, লালমাটিয়ার, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হলো www.popetshopbd.com। আবারও বলে দিচ্ছি www.popetshopbd.com। সব থেকে ভালো হয় আমাদের পেজে নক দিলে। আমাদের পেজে নক দিলে আমরা চাইলে আপনাদেরকে পিকচার বা ভিডিও, শর্ট ভিডিও আমরা দেখাতে পারবো। আপনার প্রয়োজন হলে আপনি অর্ডার করতে পারবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে অগ্রিম পেমেন্ট করতে হয় 150 টাকা, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।